हेलो एवरीवन, वेलकम बैक टू आवर चैनल भोज आड्डा रेसिपी विद बेंगली लेडिज चैनल। तो फ्रेंड्स, आज के पालक पनीर रेसिपि এনেছি। तो যারা পালক পনির বানাতে চাও প্লিজ এই রেসিপিটা দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইব। পুরা পালক পনিরের ইনগ্রেডিয়েন্টস তোমরা দেখে নাও। এই যে সামনে পালক রাখা, যেটা অনেক উপকারী, আমাদের শরীরের জন্য খাওয়া খেলে খুবই ভালো হয়। এটার সাথে আছে আমাদের পনির, পালকের সাথে পনির, এই যে পনির আমাদের, আর সাথে এই যে পালক, তার সাথে আছে মশলা হলো হলুদ, লবণ, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। কাজু আছে, যেটা লাস্টে আমরা কাজু বেটে এটার মধ্যে আমরা ফিনিশিংয়ে দেব। বহুত জনে আছে ফ্রেশ ক্রিম ইউজ করে, কিন্তু আমি ফ্রেশ ক্রিম আমার কাছে নেই এখন, তার জন্য আমি কাজু বেটে দেবো। তো তোমরা যদি চাও তো কাজুও বেটে দিতে পারো, ইয়া ফ্রেশ ক্রিমও দিতে পারো। আর এখানে আছে মশলার মধ্যে বানাবো, যেটা টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, যেটা এগুলো সব বেটে করব। আর তোমরা সাথে থেকো পালক পনিরের দেখতে। তো প্লিজ পালক পনিরের আইটেমটা দেখবে। এখানে গরম জলটা বসিয়েছি, পালকটা সিদ্ধ করব ভালো করে এর জন্য। আমি এখানে কাঁচা লঙ্কাটা জলে দিয়ে দিচ্ছি পালকের। এখন এটা সিদ্ধ হয়ে গেছে পালকটাতে, আমরা এখন সিদ্ধ পালকটা ঠান্ডা জলের মধ্যে ঢালবো ঠান্ডা করার জন্য। লাস্টে হওয়ার পরে ঘিটা দিয়ে দিও, ঘিটা দিলে খেতে আলাদাই টেস্ট হবে আর বহুত ভালো লাগে পালক পনিরের লাস্টে ঘিটা দিলে। আর তারপরে কাজু বেটেও দিতে পারো, আবার ফ্রেশ ক্রিম যদি থাকে ফ্রেশ ক্রিমও ইউজ করতে পারো। তা আমার কাছে কাজু ছিল, আমি কাজু বেটে দিয়ে দিয়েছি। তো তোমরা ফ্রেশ ক্রিম থাকলে ফ্রেশ ক্রিমও ইউজ করতে পারো। এই দেখো পালক পনির আমাদের পুরো রেডি হয়ে গেছে। তার মধ্যে দেখো আমরা কাজু বেটে দিয়েছি, দেখতেও ভালো লাগছে আর খেতেও অনেক টেস্টি হয়েছে। আর তোমরা যদি চাও তো রেসিপিটা শেয়ারও করতে পারো। তো প্লিজ তোমরা ফ্রেন্ডস শেয়ার করবে রেসিপিটা, আর যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে।